নিজাম ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এই এলজি ফ্রিজটা ইনভার্টার 30,000 টাকা দিয়ে দেবো, মাত্র 30,000 টাকা। 30,000 টাকা ডাবল ডোর? জি অবশ্যই ডাবল। ভাই ভিতরে দেখেন ভাই, ভিতরটা ওয়াশ করা নাই, সব তাকগুলো আছে কিন্তু ওয়াশ করা নেই, সব ময়লা দেখেন। চলবে তো? হ্যাঁ চলবে, রানিং আছে। দেখেন ভাই চেক করে নিবে কিন্তু কাস্টমার, অবশ্যই চালাই রাখবে, একদিন আগে চালাই রাখবে, কাস্টমার ঠান্ডা দেখে তারপর নিবে। আজকে একদম কম দামে দিয়ে দেব সবকিছু। কম দামে দিবেন? হ্যাঁ কম দামে দিয়ে দেব, অল্প লাভে দেব। অল্প লাভে? জি। কাস্টমার কিন্তু আপনার এই মানে বিভিন্ন ভিডিও দেখে কিন্তু মানে যাচাই করবে প্রাইস। জি অবশ্যই, আমার কাছে আজকে অনেক ভালো ভালো কালেকশন আছে। ডাবল ডোর আছে স্যামসাং এর, তারপর শার্পের সর্বোচ্চ বড় বিগ ফ্রিজ আছে, তারপর হিটাচি ফ্রিজ আছে, এলজি আছে, তারপর শার্প আছে, ওয়ালটন ব্র্যান্ড আছে, সিমেন্স আছে। আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডের ফ্রিজ আছে ভালো মন্দ। ওকে, গত ভিডিওতে তো আপনি বলেছিলেন ঢাকার মধ্যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ জি সকল সিটি কর্পোরেশন আওতায় আপনার যে কোনো এরিয়াতে ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার বাইরে সিস্টেমটা বলেন। ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ম্যাক্সিমাম প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র 2000 টাকা আমরা অ্যাডভান্স নেই, আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিই, ওখান থেকে ছাড়াই নিয়ে যাবে টাকা দিয়ে। যেটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার প্রোডাক্ট সেটা আপনি অবশ্যই বলে দিবেন, আর যেটা চার্জ করা সেটাও বলে দিবেন অবশ্যই, আর একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা অবশ্যই ইনশাআল্লাহ। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই অরিজিনাল, খুব কম ফ্রিজে আছে কাজ করা, কারণ আমরা কেনার সময় এগুলো দেখে কিনি। আমরা প্রথমে শার্প ব্র্যান্ড একটা ছোট ফ্রিজ দিয়ে শুরু করব। দেখেন ছোট, জি এই শার্পের না? হ্যাঁ হ্যাঁ, এটা 220 লিটার। তো ভিউয়ার্স এটা কিন্তু অনেকটা নন ফ্রস্ট না? জি। আচ্ছা, এটা হচ্ছে 220 লিটার ছোট ফ্রিজ, কন্ডিশন মোটামুটি ভালো যেহেতু ইউজড ফ্রিজ। প্রাইসটা বলে দিয়েন ভাই। এটা মাত্র 13,000 টাকা। 13,000? জি 13,000 টাকা। আচ্ছা, আমি দর্শকদের বলি যেহেতু প্রাইসটা মানে অনুযায়ী কিন্তু কন্ডিশন ঠিক আছে, কখনোই কিন্তু আপনাকে 13,000 টাকা আপনার এর চেয়ে ভালো কন্ডিশন আপনি পাবেন না। কন্ডিশন আবার ব্র্যান্ড হচ্ছে শার্প ব্র্যান্ডের। এলজি ব্র্যান্ডের ইনভার্টারটা ফ্রিজ দিয়ে শুরু করি। এলজি? জি, এটা 500 লিটার। মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কন্ডিশন অনেক ভালো। এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ, উপরে লাইট আছে, আর এই যে টেম্পার্ড গ্লাসগুলো, এগুলো কিন্তু র্যাকগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস, ভেজিটেবল বক্সে কোনো ধরনের কোনো ভাঙা ফাটা নাই। আর সাইডে পকেট আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, উপরে দুইটা। এটা বড় ফ্রিজ না ভাই? জি 500 লিটার। 500 লিটার? জি 500 লিটার। 500 লিটার? 500 লিটার। আচ্ছা, ইনভার্টার ফ্রিজ? ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, এটার প্রাইসটা কম আসবে, এটার দাম মাত্র 35,000 টাকা। 35? জি 35,000 টাকা। আরেকটু কিছু ভালো করে দেন প্রাইসটা। না, আমাদের তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে আবার কিছুটা করা দরকার। আচ্ছা যাক, আরো 1000 টাকা, 34,000 টাকা। 34? জি। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে 500 লিটার একটা ফ্রিজ, ইনভার্টার নাইলে আরো কমাইতে পারতাম, তাহলে একটু কমাই দিত নাকি? জি। আচ্ছা ঠিক আছে। এরপর হিটাচি, এটা ইনভার্টার ফ্রিজ, দেখেন অনেক সুন্দর, এটা ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড হিটাচি। দেখেন এই যে ইনভার্টার লেখা আছে, এই যে ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, সবকিছু অরিজিনাল। ওকে, হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার। জি। আর লুকিংটা যদি ডোরের লুকিংটা দেখি একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, কোনো জং নাই। ভিতরে দেখেন কত ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ডুয়েল কুলিং ইনভার্টার, এটাও কিন্তু মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে চিল রুম আছে, র‍্যাক আছে দুইটা, এগুলো কিন্তু গ্লাস র‍্যাক, ঠিক আছে। আচ্ছা, কন্ডিশনটা অনেক ভালো আছে। প্রাইসটা আশা করি ভালো হবে। হ্যাঁ, এটার প্রাইসও ভালো, 35,000 টাকা, অত বেশি না। 35? জি 35। আচ্ছা, আরেকটু কমানোর চেষ্টা করেন। আচ্ছা, এটা 34,000 টাকা। আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন। আচ্ছা 33,000 টাকা। 33? জি। আচ্ছা, কারণ আমাদের তো ঢাকার ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে। এবার যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে। যমুনা? জি, অনেক সুন্দর ফ্রিজ, ব্লুর মধ্যে ফুলের ডিজাইন করা আর গ্লাস ডোর। আচ্ছা, ফ্রিজটা এমন অনেক বড়? জি অনেক বড় ফ্রিজ, দেখেন ভিতরে অনেক সুন্দর, দেশের প্রোডাক্ট। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল? জি অরিজিনাল। আচ্ছা, এটা কিন্তু ভালো কন্ডিশনে আছে, যেহেতু বাসাবাড়ি থেকে কালেকশন করেন না? জি জি, গুলশান, বনানী, বাড়িধার এই সমস্ত এলাকা থেকে কালেকশন করা। এটার দাম মাত্র 22,000 টাকা। 22,000? জি 22,000। 20,000 করে দেন। 20,000 না, 21,000, কারণ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তো আবার আমাদের 21,000। ওকে, এটা হচ্ছে 21,000 টাকা। খুব ফ্রেশ কন্ডিশন আছে, যমুনা ব্র্যান্ডের একটি ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। যাদের ফ্যামিলিতে যদি 8 জন 6 জন মেম্বার থাকে তারাও কিন্তু এই ফ্রিজগুলো ইউজ করতে পারবেন। এখানে 337 লিটার একটা ওয়ালটন ফ্রিজ আছে, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং ওয়ারেন্টি পেপারস আছে। এটা ওয়ারেন্টি পেপারস আছে? জি, এটা ওয়ারেন্টি পেপারস আছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটনের
প্রায় 350 লিটার, মানে 337 লিটার একটা ফ্রিজ। জি, আচ্ছা ভিতরটা দেখেন অনেক আমরা সুন্দর। একটু ভিতরের কন্ডিশনটা দর্শকদের দেখাই। ওয়াও, এটার ডিপ কিন্তু বিশাল বড়, ভিতরে অনেক জায়গা। আর হচ্ছে নরমাল, মানে 40-60 একটা ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ। আমি যেটা ফ্রেশ এটা বলে দিব, আর যেটা একটু নরমাল আমি এটা বলে দিব, আপনারা অরিজিনাল রিভিউটা পাবেন আমার ভিডিওতে। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিন। প্রাইস মাত্র 25,000 টাকা। 25,000? জি 25,000। আচ্ছা, আর 1,000 টাকা কম, 24,000 টাকা। 24,000? 24,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু পেপারস আছে, কয় বছরের পেপারস পাবে ভাই? এটা পেপারস আছে এখনো 5 বছরের। 5 বছরের? জি। স্যামসাং একটা ফ্রিজ আছে ইনভার্টার, দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক কালার। আচ্ছা, মানে ব্ল্যাকের মধ্যে হালকা গ্যাস অ্যাশ কালার, কম্প্রেসর ঠিক সব আছে? অরিজিনাল। এখানে একটু হালকা স্কেচ আছে, দেখাই দিলাম। এই যে রংটা উঠে গেছে। যেহেতু ইউজড ফ্রিজ, এজন্য দেখাই দেওয়াটাই বেটার। এছাড়াও কিন্তু বাকিগুলো কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে? ভিতরটা তো অনেক সুন্দর, একদম নতুনের মতো চলতেছে, দেখেন অ্যাজ লাইক নিউ, বাট নিউ না, অ্যাজ লাইক নিউ। এখানে পকেটগুলো একদম কোনো মিসিং নাই। এখানে চিল রুম আছে, ইজি স্লাইডার একটা র‍্যাক আছে, নিচে 2টা র‍্যাক। আর এখানে হচ্ছে হলো ভেজিটেবল বক্স, বিশাল বড়। আর এটা হচ্ছে হলো ডিপও মাশাআল্লাহ বড় আছে, কুল প্যাকও আছে না ভাই? জি জি। ওকে, প্রাইসটা বলে দিন। এটার প্রাইস মাত্র 38,000 টাকা। 40,000 ছিল, 38,000 করলাম, 2,000 টাকা কমাই দিছে আগেই। 38? জি 38। আর কিছু করা যায় না? না, আর কিছু করা যাবে না। আচ্ছা, এটা 1 লাখের মতো দাম আছে নতুন। এটা কত লিটার হবে ভাই? এটা মেবি 470 লিটার। 470 লিটার না? এটা দেখতে পারেন 38,000 টাকা প্রাইস, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফরেনার হাউস থেকে কালেকশন করা একটা ডাবল ডোর ফ্রিজ আছে ইনভার্টার, দেখেন এটা চলতেছে এখনো। এটা স্যামসাং এর? হ্যাঁ স্যামসাং এর। দেখেন যে কুয়াশা বের হইতেছে, রানিং এই যে বরফ একদম রানিং আছে, বরফ। এটা হলো ডিপ, আর এটা হইছে যাই নরমাল। এটা 600 প্লাস আছে। ওয়াও, বিশাল বড় নরমাল সাইজ। জি, এটার ওয়ারেন্টি পেপার ছিল, কিন্তু কাস্টমার ওই যে দিতে পারে না, আনার সময় হারাই ফেলাইছে। আচ্ছা, এটার কন্ডিশনটা দেখেন। আপনার যারা ডাবল ডোর, এগুলো কিন্তু প্রাইস নতুনে আপনি সিঙ্গেল ডোরের যে দাম, একটা ভালো ফ্রিজের ডাবল ডোর পেয়ে যাবেন ইউজড কিনলে। তো এটার গ্যাস কম্প্রেসারের কি অরিজিনাল অবস্থা? আছে এখনো মানে হাত দেওয়া হয় নাই? না না, হাত দেওয়া হয় নাই। আচ্ছা, এটার আউটলুকিংটা আমি দেখাই দর্শক, খুবই চমৎকার। আর লাইটিংটা কিন্তু মাশাআল্লাহ, রাত্রেবেলা যদি লাইটিং হয়, এটা রানিং অবস্থায় আছে, চলতেছে, ঠিক আছে ভাই? প্রাইসটা বলে দেন। এটা প্রাইস মাত্র 85,000 টাকা। এটা নতুন দাম আছে প্রায় 2.5 লাখের মতো। দেখেন এই যে এখানে আছে, ডিসপ্লে আছে, -23 আছে যাই আপনার ডিপ, আর নরমাল আছে যাই 3। আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে, যেটা ডিসপ্লে টাচের মাধ্যমে কন্ট্রোল করবে? হ্যাঁ অবশ্যই এটা আছে। ওকে, এটা টাচ সিস্টেম। এটা প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি। আচ্ছা যাক, বরাবর 80 একসাথে 5,000 টাকা কমাই দিলাম শুধু আপনার জন্য। জি আচ্ছা, ঠিক আছে। এরপর জাহাজের একটা ডাবল ডোর ফ্রিজ আছে। এটার সিস্টেমটা একটু ভিন্ন, দুইটা ফ্রিজ আলাদা আলাদা পাশাপাশি বসাইলে ডাবল ডোর হয়। সিমেন্স, সবকিছু অরিজিনাল। দেখেন এটা নরমাল। ও আচ্ছা, এটা ডাবল ডোর? জি, যেটা ডাবল ডোর পাশাপাশি বসাইয়ে ডাবল ডোর করে। আচ্ছা, এটা সিমেন্স ফ্রিজ নাকি? জাহাজের যে ফ্রিজগুলো নাকি? জি জি। ওকে, তারপর এখানে এইটা হচ্ছে ডিপ। আচ্ছা, পকেট সিস্টেম। ওয়াও, হ্যাঁ ড্রয়ার সিস্টেম। ডিপের আপনার ডিপের সাইডটা যদি আমি দেখাই, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা মানে বক্স আছে। আপনি আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন। যেমন মনে করেন আপনি একটাতে মাংস, একটাতে মাছ, একটাতে বিভিন্ন ধরনের আইটেম, হ্যাঁ সবকিছু, অথবা রান্না করা তরকারি রাখতে পারবেন। হ্যাঁ, আবার এটা আলাদা করা যায় না? এটা আলাদা আলাদা রাখতে পারবে, 2 রুমে 2টা রাখতে পারবে ইচ্ছা করলে। 2 রুমে 2টা রাখতে পারবে? হ্যাঁ। যে এটা আবার একসাথেও রাখা যাবে? একসাথে রাখা যাবে, একসাথে রাখলে ডাবল ডোর হয়, অনেক বড়। আচ্ছা, এটা প্রায় 800 লিটারের মতো আছে। 800 লিটার? জি জি। প্রাইসটা বলে দেন। এটার প্রাইস মাত্র 40,000 টাকা। 40? জি, 45,000 ছিল, 500 কমাই দিছি। 5,000 কমাই দিয়েছেন? জি জি। 40,000 টাকা? জি 40,000 টাকা। আচ্ছা, 2টা ফ্রিজ মানে ডাবল ডোর 40,000 টাকা? জি জি। আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর এখানে ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে 300 লিটার। এটা অরিজিনাল নন ফ্রস্ট। দেখেন ওয়ালটনের? জি। খুলেন। এটা মাত্র 19,000 টাকা। এটা গত ভিডিওতে 19,000 ছিল, এই ভিডিওতে 1,000 টাকা কমাই দিলাম, 18,000 টাকা। জি। আচ্ছা, এটা আপনার কন্ডিশন যদি আমি বলি মোটামুটি ভালো আছে, যেহেতু ব্যবহৃত প্রোডাক্ট। আর আপনাদেরকে আমি একটা কথা বলি, জসিম ভাই থেকে প্রোডাক্ট নিলে আপনাকে ইনশাল্লাহ, মানে আমি ওনার সাথে কথা বলছি ভিডিওর আগেও, যে উনি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করবে। জি। আর প্রবলেম হলে উনি দেখবে 1 সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে? প্রবলেম হলে আমরা ফ্রিজ ব্যাক নেব। ব্যাক নেব। জি। এখানে শার্প ব্র্যান্ড একটা ফ্রিজ আছে 400 লিটার। শার্পের? শার্পের
আচ্ছা আমি আপনাদের বলে রাখি, শার্প ব্র্যান্ড কিন্তু ওয়ার্ল্ডের একটা ফেমাস একটা ব্র্যান্ড। জি। আর এই ফ্রিজগুলোর প্রাইস কিন্তু অনেক হাই হয়ে থাকে। গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। অরিজিনাল? জি অরিজিনাল। আচ্ছা, আপনার কথা কিন্তু বিশ্বাস করি। হ্যাঁ অবশ্যই বিশ্বাস করতে হবে। আশা করি দর্শকরা বিশ্বাস করবেন, কারণ ভাইয়ের কিন্তু কথা কাজে আশা করি মিল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে হলো নর্মাল সাইড, রেক হচ্ছে দুইটা, তা হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস রেক, আর হচ্ছে এখানে ভেজিটেবল বক্সও টেম্পার্ড গ্লাস করা আছে। আর উপরে হচ্ছে হলো আপনার চিল্ড রুম। আর এটা কিন্তু নন ফ্রোস্ট একটা ফ্রিজ। ওকে, কন্ডিশন আমি যদি বলি অনেক ভালো আছে। আপনারা সরাসরি আসবেন ঢাকা থেকে যারা থাকেন, অথবা যদি ঢাকার বাইরে থাকেন ভিডিও কল করবেন, আপনাকে দেখাই দিবে। যে হাতল আছে ধরার জন্য, হ্যান্ডেল আছে না, প্রিমিয়াম একটা হ্যান্ডেল আছে। এটা গত ভিডিওতে দাম ছিল তাই 36,000 টাকা, এই ভিডিওতে 1,000 টাকা কমাই দিলাম, 35,000 টাকা। 35? জি 35। ওকে আচ্ছা, আর ডেলিভারি চার্জ তো আমাদের ভিতরে আছে, ঢাকার ভিতরে ফ্রি, 1,000 টাকার উপরে যাবে। এটা 35? হ্যাঁ 35। 1.5 টনের জেনারেল এসি আছে, অরিজিনাল জেনারেল, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল। বাসা থেকে খুলে নিয়ে এসেছি ফরেনার হাউস থেকে, ওনারা বাইরে চলে গেছে তো এই জন্য দিয়ে গেছে। 35,000 টাকা হয়েছে আপনার 2 টন এসি জেনারেল। এটা 2 টন? এটা 2 টন একটা, 1.5 টন একটা। আচ্ছা, 2 টন পড়বে 35,000 টাকা, আর 1.5 টন আসবে তাই 30,000 টাকা। সবকিছু অরিজিনাল, সার্কিট, গ্যাস, কম্প্রেসার সব অরিজিনাল। এখানে আছে একটা আইসক্রিমের ফ্রিজ। জসিম ভাই, এই প্রোডাক্টগুলা আপনার খুব সহজে কালেকশন করা যায় হ্যাঁ না। খুব কম, এগুলো লেয়ার পাওয়া যায় না। আইসক্রিমের যে লেখাই আছে কঙ্কা ব্র্যান্ডের আইসক্রিম ফ্রিজ, আপনার চিলার ফ্রিজ যেটাকে বলা হয়। আপনি এটার চিলেন, মধ্যে এটা ডিপ। এটা ডিপ না? ডিপ ডিপ। ওকে, তাহলে এটার মধ্যে আপনি দুধ রাখতে পারবেন, আইসক্রিম রাখতে পারবেন, চকলেট, মানে ফ্রিজিং করতে পারবেন। বেশি দোকানদার নেয় আইসক্রিম রাখার জন্য। অর্থাৎ যারা দোকানদার আছেন ভিডিওগুলো দেখেন, যারা হচ্ছে স্টার্ট করছেন বিজনেস অথবা একটা ফ্রিজ অ্যাড করতে চাচ্ছেন, তারা দেখতে পারেন। এটা কঙ্কা ব্র্যান্ডের না ভাই? সবকিছু অরিজিনাল। অরিজিনাল? ওকে, দেখেন ভিতরে কিন্তু ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা জিনিসই আজকে ফ্রেশ দেখতেছি, তবে যেগুলো ফ্রেশ না আমি বলে দিব। 250 লিটার। 250 লিটার? জি 250 লিটার। এটার দাম মাত্র 26,000 টাকা। 26? জান 1,000 টাকা কম, 25,000 টাকা। 25? হ্যাঁ 25। আর কম হবে না? না আর কেমন হবে না, কারণ আবার ডেলিভারি চার্জ আছে তো। একটু কম যায় না? আচ্ছা 500 টাকা কম। 24,500? হ্যাঁ 24,500। ঠিক আছে। এলজি ব্র্যান্ড একটা ফ্রিজ আছে, এটা মাত্র 10,000 টাকা। দেখেন এই যে চলতেছে, বরফ আছে। আচ্ছা, খুলে দেন তুমি। 10,000 টাকা মাত্র 10,000 টাকা। জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একটু ওল্ড মডেল আর কি। একটু ওল্ড মডেল, দাম 10,000? এই জন্য দাম 10,000 টাকা। ঠিক আছে। এখানটা ওয়ালটনের ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা ওয়ারেন্টি পেপারসও আছে। ওয়ারেন্টি পেপারস তো আছে? হ্যাঁ ওয়ারেন্টি পেপারস আছে। আচ্ছা, এটার দাম মাত্র 15,000 টাকা। 15? জি। নাকি 14? 14 তো করা যায় না, আপনি যেহেতু বলছেন 14,000। আচ্ছা, এটার ডিপটা কিন্তু একটা এই উপরে ছোট ফ্রিজে ডিপটা কিন্তু অনেক বড় আছে। ওয়ালটনের ডিপ বড়ই হয় একটু, বেশিরভাগই আমি দেখলাম, মানে ওয়ালটনের ডিপ 99%ই বড়। আসলে ওয়ালটন কোম্পানি বাংলাদেশের মানুষের মনের ভাষা বোঝে, বুঝছেন? কারণ বাংলাদেশের মানুষের ডিপটা বড় দরকার, নরমাল বেশি একটা দরকার হয় না। ডিপটা বড় দরকার? হ্যাঁ বড় দরকার ডিপ। 14 করে দিলেন? হ্যাঁ 14,000 টাকা। শার্পের ফ্রেশ কন্ডিশন 600 লিটার। 600 লিটার? 600 লিটার? 600 লিটার। ওয়াও, সিলভার। তিনটা ফ্রিজ আছে, একই রকমের তিনটা ফ্রিজ আছে। তিনটা? আচ্ছা, এটা একটু দেখি আগে। এইটা দেখেন আগে, এইটা অনেক সুন্দর। এটা আরো সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এটা বিশাল বড় ফ্রিজ। জি দেখেন, এটা হচ্ছে নরমালে আপনার ভেজিটেবল বক্সে দুইটা পোরশন আছে। হ্যাঁ, দুইটা বক্স। এখানে চিল্ড রুম আছে, এগুলো অনেক হেভি। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। অরিজিনাল? হ্যাঁ সব অরিজিনাল, তিনটা ফ্রিজে সব অরিজিনাল। এখানে আপনার খুচুনি, চামচ। আচ্ছা, এটা হচ্ছে হলো ইনভার্টার নন ফ্রোস্ট ফ্রিজ। জি জি। আচ্ছা, এখানে আইস মেকার আছে আপনার। এখানে আইস মেকারটা কিন্তু অনেক হেভি। জি ঠিক আছে। এখানে আপনি তিনটে ফ্রিজের ভিতরে এইটা একটু দাম বেশি হবে। এটা কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ এটা অনেক কন্ডিশন ভালো, এইটা একটু দাম বেশি হবে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটাকে বলেন। এটার প্রাইস হচ্ছে 48,000 টাকা। 48? জি। এটা দাম আছে প্রায় 1.5 লাখের মতো। শার্পের? জি। না, ফ্রিজটা কিন্তু অনেক বড়। অনেক বড়। ঠিক আছে, এটা 48,000? জি 48,000 টাকা। ঠিক আছে। এইটা আবার একটু দাম কম আছে, এটা মাত্র 35,000 টাকা। এটা একটু কন্ডিশন ওটা থেকে এটা একটা সেল ভাঙে গেছে তো, সেলটা আমরা গ্লাস দিয়ে বানাই দেব। গ্লাস দিয়ে বানিয়ে দিবেন? জি জি। এই মাপে গ্লাস দিয়ে বানাই দেব। এটা মোটা গ্লাস দিয়ে বানাই দেব। 5 মিলি গ্লাস দিয়ে বানাই দেব, আর ভাঙবে না কখনো। এরকম গ্লাস দিয়ে বানাই দেব। এরকম না? এরকম গ্লাস দিয়ে আমরা বানাই দেব। আচ্ছা,
তো কিন্তু আপনার উঠাইতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন আলাদা করতে পারবেন। প্রথমটা এটা একটু কন্ডিশন ওটা থেকে একটু কম আছে, হ্যাঁ, আর এগুলো কিন্তু আবার ভালো আছে। জি, এটা ওয়াশ করা নাই কিন্তু আমরা গতকালকে নিয়ে আসছি, তিনটা ফ্রিজ একই বাসা থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে এটা 35,000 টাকা। আচ্ছা, এটা যে 48 বললেন, এটা কি আর কিছু করা যাবে না? আসলে এই ফ্রিজটা সবকিছু অরিজিনাল, আর মানে তিনটা ফ্রিজ অরিজিনাল, তারপরে এই ফ্রিজটা লুকিংটা অনেক সুন্দর। আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি আসে এইটা 34,000 টাকা, আর এটা যদি নিতে আসে তাহলে 47,000 টাকা আসবে। 47। আরো একটা ফ্রিজ আছে একই রকমের, দেখেন এটা 35,000 টাকা। এটাও 35? এটা 35,000 টাকা। আচ্ছা, এটা আবার রেক আছে, হ্যাঁ, সেলফ আছে, ঠিক আছে? একই রকমের তিনটা ফ্রিজ। এটা কিন্তু আবার কন্ডিশন ভালো, মোটামুটি ভালো, ওইটার থেকে ভালো। হ্যাঁ, যেটা ভালো লাগে নিতে পারেন। এটা 34,000 টাকা, 1,000 টাকা কম, আপনি বলার আগেই কমাই দিলাম। 34? জি, 34,000 টাকা। ঠিক আছে। ওয়ালটনে 20 শিফট একটা ফ্রিজ আছে। 20 শিফট, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আচ্ছা, ওয়ালটনের ফ্রিজ বরাবরের মতো ডিপ এবং নরমাল বিশাল বড় বড় হয়। ওয়ালটন যদি ফ্রিজ আপনারা কিনেন তাহলে আপনার ডিপ এক্সট্রা কিনা লাগবে না। জি, বিশাল বড়। এখানে যদি 20 কেজি করে গোস্ত রাখেন 60 কেজি। এটার দাম মাত্র 20,000 টাকা। 20? হ্যাঁ, 20। আচ্ছা, এটা হচ্ছে 20,000 টাকা। হ্যাঁ, লাগাই দেন আপনাদেরকে। সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। ওকে, রেড কালার। তিনটা ফ্রিজ আছে আমার কাছে একই রকম। তিনটা? কালারের ডিফারেন্স। আচ্ছা। আরে এলজি ব্র্যান্ড একটা ফ্রিজ আছে, এলজি, 12,000 টাকা মাত্র, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। ওয়াও, এটা এত ফ্রেশ। জি, হ্যাঁ, আমি আপনাদেরকে সবসময় সন্ধান দেবো যে আপনি ফ্রেশ কন্ডিশনার ফ্রিজ কে কোথায় কিনবেন। আর প্রাইসটা সেটা আপনার ব্যাপার, আপনার কাছে বেশি লাগতে পারে, কম লাগতে পারে, তবে অবশ্যই আপনি অন্য অন্য ভিডিও দেখে দেন আপনি বিচার করতে পারবেন যে আসলে কিরকম। এটা কিন্তু নন ফ্রস্ট একটা ফ্রিজ, নন ফ্রস্ট। 12,000 টাকা। ঠিক আছে, 12,000 টাকা ফ্রিজ। এর আগের ভিডিওতে অবশ্যই একটু কাজ হয়তো বা একটু এটা দরজার রং নষ্ট হয়েছিল, এটা শুধু রং করা হয়েছে, আর কিছু না, সব অরিজিনাল আছে না? এখানে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, দেখেন এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাত্র 13,500 টাকা। ওয়াও, এটা হচ্ছে ছোট ফ্রিজ। জি, এটা 13,500 টাকা। 13,000 টাকা রেখে দিন। আচ্ছা, 13,000 টাকা। ঠিক আছে, এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ডের 13,000 টাকা না? ঠিক আছে। এখানে ওয়ালটন ব্র্যান্ড একটা ফ্রিজ আছে, 14,000 টাকা। এটা চলতেছে, দেখেন ঠান্ডা কি। দেখেন, এগুলো কিন্তু ওনারা চেক করে, আমরা 3 দিন চালাই, চেক করি ফ্রিজ। প্রথমে চেক করে বাসা থেকে আনে, তারপরে আবার ওনারা 3 দিন চালায়, তারপরে আপনাদেরকে হাতে দেয়, ঠিক আছে? জি, এটা মাত্র 14,000 টাকা। 14,000 টাকা। 13 10 শিফট ফ্রিজ। আরেকটু কমাই দেন। 13,000? আচ্ছা যান 13, আপনি যখন যেহেতু বলছেন 13। ওকে, ঠিক আছে। এখানে একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ আছে। শার্প? জি, এগুলো হচ্ছে শার্প ব্র্যান্ডের একটু আগের ফ্রিজ, কিন্তু এগুলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল, খুবই পারফরম্যান্স খুবই ভালো। কাস্টমার যারা আছেন অবশ্যই চেক করে নিতে পারবে। অবশ্যই চেক করে নেবে। আচ্ছা, এখানে পাহাড়ি প্রোডাক্ট আছে, ঠিক আছে? আমাদের আগে নক করবে, আমরা চালাই রাখবেন না? এটার দাম মাত্র 15,000 টাকা। 15? অনেক বড় ফ্রিজ। জি, আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ। এগুলো মূলত যারা হোটেল চালায় তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে? এবার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ আছে, 20 সিএফটি, বিশাল বড় ফ্রিজ। জি, ডিপ লাগবে না, এই ফ্রিজ কিনলে ডিপ লাগে না, দেখেন বিশাল ডিপ। জি, জসিম ভাই যেহেতু বলছে, অবশ্যই ওয়ালটনের বড় ফ্রিজ কিনলে ডিপ লাগে না, কারণ এটা ডিপ অনেক বড়। এটার দাম মাত্র 20,000 টাকা। আর এটা হচ্ছে নরমাল 20 সিএফটি ফ্রিজ। 20,000? 20,000। তিনটে আছে, আর কিছু হয় না? আচ্ছা, 19,000 টাকা এটা। 19,000? হ্যাঁ, 19,000। আচ্ছা, এটা হচ্ছে 19,000 টাকা। জি, অনেক সুন্দর 20 সিএফটি ফ্রিজ, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তোশিবা ব্র্যান্ড একটা ফ্রিজ আছে, অনেক বড়, প্রায় 500 লিটার। এটা ডিজাইনটা একটু ইউনিক লাগতেছে, আগের ফ্রিজ অনেক সুন্দর। দেখেন দর্শক, এই ফ্রিজগুলোর পারফরম্যান্স কিন্তু অনেক ভালো, ইউজ হইছে মোটামুটি ভালো, তারপরে কিন্তু হ্যাঁ, জাহাজের ফ্রিজ এগুলো, জাহাজের ফ্রিজ। এই যে দেখেন, এটার কালারটা এবং ডিজাইনটা কিন্তু, শেপটা কিন্তু রাউন্ড শেপ, জি, হালকা অ্যাঙ্গেল শেপ। এটার দাম মাত্র 27,000 টাকা। 27,000? হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। কি কমাই দিবো আরো? একটু কমাই দেওয়া লাগবে ভাই। আচ্ছা যাক, 25,000 টাকা। 24? আচ্ছা 24,000 টাকা থাকে না যদিও কিছু, তারপর। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, বড় অটোমেটিক আইস মেকার, এটাতে একটা টেকনোলজি আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে পকেটের, একদম নতুনের মতো না, কন্ডিশন ওল্ড মডেল, জাহাজের ফ্রিজ এরকমই হয়। হ্যাঁ, আমি আপনাদের বলেই দিচ্ছি, বারবার বলবো না, নতুনের মতো। এগুলার একটা মিসিং নাই, আর কোনো জংও নাই, দেখছেন? 24,000? হ্যাঁ, 24,000 টাকা। ওকে। এরপর ওয়ালটনটা 20 সিএফটি ফ্রিজ আছে, পাতা কালার। আচ্ছা, গ্রিন কালারের মধ্যে? হ্যাঁ, প্রিন্ট কালার ভিতরে 20 সিএফটি। এটার দাম আবার কম আছে, এটা মাত্র 15,000 টাকা।
ওয়ালটনের এই 20 সিএফটি বড় ফ্রিজটি হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। চমৎকার। এটার কন্ডিশন বাইরে থেকে যাই হোক না কেন পারফরম্যান্সটা চেক করে নেবেন, পারফরম্যান্স ভালো এটা, অবশ্যই আপনি জিতবেন। ঠিক আছে, 15,000 টাকায় 20 সিএফটি ফ্রিজ। এখানে 8টা জাহাজের ফ্রিজ আছে, সিমেন্স, দেখেন অনেক সুন্দর, অনেক বড় ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজ একটু দেখাই। যাদের নরমাল বেশি দরকার তারা এই ফ্রিজটা নিতে পারে। নরমাল দরকার। এটা এটা কি ভাই? এটা আপনার ডিসপ্লে। আচ্ছা, কাজ করে? হ্যাঁ, সবগুলো কাজ করে বাটন। ওকে, মানে এই যে টেম্পারেচার, এটা মনে হয় যে এটা নরমালের, এটা হলো আপনার ডিপের, এটা মাইনাস, এটা ডিপের। আচ্ছা, আর এটা হচ্ছে যে আপনার নরমালের। ওকে, খুলে যাদের নরমাল বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারে। দেখেন অনেক বড় ডিপ, নরমাল, বিশাল বড় নরমাল। যারা একদিন ফাঁকাইয়া পাক করে 1 মাস খাবে তাদের জন্য এই ফ্রিজ। ওয়াও, এটা তো অনেক অনেক মানে আপনার ইজি। হ্যাঁ, ইজি। এগুলো তো অনেক দামি ব্র্যান্ডের ফ্রিজ, সিমেন্স। ঠিক আছে, আইস মেকার আছে, আইস মেকার সরাতে পারবেন। চমৎকার। আচ্ছা, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। জি, ওষুধ রাখলেন, ঠিক আছে, হালকা পাতলা কিছু পকেট করা আছে, পকেট করা আছে। হ্যাঁ, সিমেন্স কোম্পানির। আর এই যে ডিপ নিচে ডয়ার সিস্টেম, সব আলাদা আলাদা। ডিপও তো ছোট না, না ডিপও বড়। ওয়াও, এটা কিন্তু অনেক বড় ডয়ার, ফ্রিজ অনেক বড়। ঠিক আছে ভাই। এটার দাম 35,000 টাকা, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। 35,000? জি, 35,000। আরেকটু কিছু ভালো করে দেন। আচ্ছা, 34,000। আরেকটু করে দেন। আচ্ছা, 33,000। 33? আর 33 ভিডিও দেখে আসলে 33। এটা কিন্তু জাহাজের একটা ফ্রিজ, সিমেন্স কোম্পানির। আপনার টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? সব অরিজিনাল। প্রবলেম হলে আমি আছি, জসিম ভাই আছেন। জি, ঠিক আছে, ওকে। এখানটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ আছে, 20 সিএফটি। এটাও 20 সিএফটি? হ্যাঁ, এটা 20 সিএফটি। সাইজ দেখেন, এগুলো কিনলে ডিপ লাগে না। ওকে, নিচেও নরমালটা যথেষ্ট। আর এগুলো ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ, এগুলো আসলে ফ্রিজ তো বাসায় ইউজ করা হয়, ফ্রিজ তো আর ময়লা হয় না, ধুলাবালি লাগে না, ভাষা ভিতরে থাকে। অনেকদিন ইউজ করলেও হয়তোবা যখন কিনে আনে হয়তোবা একটু তরকারি লেগে থাকে, এটা আবার ওয়াশ করে ফেলে। ঠিক আছে, এটার দাম মাত্র 19,000 টাকা। এটা একটু বেশি হয়ে যায়, একটু কমাইতে হবে। আচ্ছা, 18,000 টাকা। একটু এরপর তো হয় না। আচ্ছা, 17,000। 17? হ্যাঁ, 17। এখানে একটা শার্প ব্র্যান্ডের খুব সুন্দর একটা ফ্রিজ আছে, দেখেন সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার। ভাই ভিডিও তো কিন্তু ভাই সাক্ষী থাকবে ভাই। হ্যাঁ, অবশ্যই অরিজিনাল মানে অরিজিনালি। হ্যাঁ, কোনো প্রোডাক্টে সমস্যা দিলে আমরা রিটার্ন নিব। এটার দাম 25,000 টাকা। 25? জি, 25,000 টাকা। এটা 431 লিটার। আপনার চাওয়া দাম? আমার যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কত? না, এটা তো আপনি কমাই দিচ্ছেন। কমাই দিছিলাম? হ্যাঁ, কমাই দিচ্ছেন এক নাও। আচ্ছা, 24,000 টাকা যান। 25,000 টাকা থেকে 24,000 টাকা। এটা কত ভিডিও তো দাম ছিল 25,000। 24 করে দিলেন? হ্যাঁ, 24 করে দিলাম। ওকে, এটা 24,000 টাকা। জি, মিলি নেস্টর ফ্রিজ আছে, মিলি নেস্টর 308 লিটার। আসলে আমার ম্যাক্সিমাম ফ্রিজগুলো অনেক বড়, সব বড় সাইজ। ভাই এটা ডিপ তো মাশাআল্লাহ অনেক বড়। আমি দর্শকদেরকে একটা ইনফর্ম করে রাখি, বর্তমানে একটা নরমাল ফ্রিজ মানে সবচেয়ে ছোট ফ্রিজের দামও 20,000 টাকার উপরে। জি, 20,000 টাকার উপরে বলতে 22-23,000 টাকা। তো সেই ক্ষেত্রে যাদের ওয়ালটনের, তাও ওয়ালটনের নামটা বলে দিলাম, ওয়ালটনের। ভাই এটার দাম কত? এটার দাম মাত্র 17,000 টাকা। 17,000 টাকা মিলি নেস্টর। আর কিছু করা যায়? সম্ভব আছে? আচ্ছা, যান 16,000 টাকা। আপনি যত কমে দিবেন তত কাস্টমার আপনাদের ভালোবাসা দিব। ঠিক আছে, আপনার এখানে ডাবল ডোর ফ্রিজ আছে, এখন ওয়াশ করতে পারি নাই। ওই যে গত ভিডিওতে দিছিলাম ওয়াশ করা না, লোক সংকট, ওয়াশ করতে পারি নাই। এলজির? জি, এলজি। এটার দাম মাত্র 35,000 টাকা। ডাবল ডোর ওয়াশ করে দিবেন? হ্যাঁ, এলজি ওয়াশ করে দেব। ভাই এটা একটু মনে হয় ফ্রেশ কম আছে। হ্যাঁ, ফ্রেশ কম, এই জন্য দাম আর একটু কমাই দেন। কত দিব বলেন, আপনি যেটা বলবেন ওইটাই। নিজাম ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এই এলজি ফ্রিজটা ইনভার্টার 30,000 টাকা দিয়ে দেবো, মাত্র 30,000 টাকা। 30,000 টাকা ডাবল ডোর? জি, অবশ্যই ডাবল ডোর। ভাই ভিতরে দেখেন ভাই, কাজ করবে তো? ওয়াশ করা নাই, সব তাকগুলো আছে কিন্তু ওয়াশ করা নেই, সব ময়লা। দেখেন ভাই চলবে তো? হ্যাঁ, চলবে, রানিং আছে। দেখেন ভাই, চেক করে নিবে কিন্তু কাস্টমার। অবশ্যই চালাই রাখবে, একদিন আগে চালাই রাখবো, কাস্টমার ঠান্ডা দেখে তারপর নিবে। তো দর্শক, সম্মানিত কাস্টমার, ভালোবাসার কাস্টমার যারা দেশ ও প্রবাসী থেকে দেখছেন, যাদের বাজেট একদমই কম, ডাবল ডোর কিনতে পারেন না, এলজি ফ্রিজ ডাবল ডোর। ভাই এটা কাজ করে না? হ্যাঁ, ডিসপ্লেটা? হ্যাঁ, ডিসপ্লে কাজ করে। ওকে, চেক করে নিবে? অবশ্যই চেক করে নিবে। 30,000 টাকা ডাবল ডোর, ফ্রিজ। ঠিক আছে, এলজি। এটা হচ্ছে ভিডিওর স্পেশাল একটা। ওয়াশ করা হয় না কিন্তু, এগুলো সব ময়লা উঠে যাবে। ওয়াশ করে দিবেন? অবশ্যই ওয়াশ করব। এখানে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, অনেক বড় ফ্রিজ। স্যামসাং এর? স্যামসাং এর। জি, খুলে দেখার আগে একটু এটার দামও কম আছে। এটার দাম মাত্র 13,000 টাকা।
13,000 টাকা? জি মাত্র 13,000 টাকা। তো আমার সম্মানিত কাস্টমার যারা আমার ভিডিও দেখেন, ভিউয়ার্সরা, একটু ওল্ড মডেল তো এই কারণে দাম কম। আপনার প্রোডাক্টে যেরকম কোয়ালিটি সেরকম দাম। তবে অবশ্যই আমি বলবো ওনার থেকে প্রোডাক্ট নিলে আপনি চেক করে নিতে পারবেন এবং পরবর্তী আপনার সেল সার্ভিস কোনো প্রবলেম হলে অবশ্যই আপনাকে দেখবে। ঢাকার সিটির মধ্যে, ঢাকার মধ্যে না, ঢাকা বলতে কিন্তু কেরানীগঞ্জ বোঝায়, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, 13,000 টাকা। ভাই 1,000 টাকা ডাইরেক্ট কমাই দেন। 12,000 টাকা? হ্যাঁ আমি কমাই দিছি কিন্তু। দিছেন? হ্যাঁ 15,000 টাকা ছিল, আমি 13,000 টাকা করে দিছি আপনি বলার আগে। আর 500? আচ্ছা 500 কম। দেখেন আমি কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে ফ্রি দিতে চাচ্ছে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে উনি 500-1,000 টাকা লাভও করতেছে না। না অনেকটা আমরা কেনা দামে দিয়ে দিই। দিয়ে দেন? হ্যাঁ অবশ্যই কেনা দামে দিয়ে দিই। এখানে একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে মাত্র 12,000 টাকা। 12,000? 12,000 স্যামসাং এর? স্যামসাং এর। এটা হচ্ছে ছোট ফ্রিজ, ব্যাচেলর ফ্রিজ, 4 জন 5 জন ফ্যামিলি, 3 জন 2 জন, অথবা ছোট ব্যবসা করেন আপনার অল্প বাজেটে। এগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টরা নাই। স্টুডেন্টরা? আচ্ছা এটা কত রাখবেন ভাই? এটা 12,000 টাকা। 12,000 টাকা? জি। এইটা 13,000, এটা 12,000, বুঝলাম না ভাই। আসলে এটা একটু ওল্ড মডেল ফ্রিজ। আচ্ছা ওটাও কিন্তু ওল্ড মডেল ফ্রিজ, তারপর এটা দিয়ে দিলাম আপনার ভিডিওর জন্য। দিয়ে দিছেন? হ্যাঁ দিয়ে দিছি, কারণ গত ভিডিও তো ছিল প্রোডাক্টটা যায় নাই। আর এটা কত দিবেন? একটু কমায় ভালো করে এটা চলে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা 11,000। 11,000? 11,000। তো দর্শক যদি আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পান তাহলে কিন্তু ফ্রিজের দাম পড়ে 10,000 টাকা কম। ঠিক আছে, অনেক জায়গায় এরকম আছে। তো দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গরম যদি চলে আসে, এখানে 300 লিটার ইকো প্লাস ডিপ ফ্রিজ আছে। ইকো প্লাস? ইকো প্লাস। আচ্ছা খুলেন তো এটা। এখন শীত, একটু দাম কম আছে, গরমে কিন্তু এগুলা ভিডিও দেওয়ার আগে চলে যায়, কারণ গরমে আবার ফ্রিজের চাহিদা বাড়ে ডিপের। হ্যাঁ এটা 18,000 টাকা দাম দেয়া আছে। গত ভিডিওতে 18 ছিল, এবার 18। 18? জি 18,000 টাকা। ঠিক আছে। তারপরে এখানে শার্প ব্র্যান্ড একটা ফ্রিজ আছে 150 লিটার ছোট ফ্রিজ, ছোট ফ্রিজ, এটা 10,000 টাকা মাত্র। 10,000? জি 10,000। ওকে। এখানে বাটারফ্লাই একটা ফ্রিজ আছে 120 লিটার। 100? ছোট? আরো ছোট? হ্যাঁ আরো ছোট, সব অরিজিনাল কিন্তু গ্যাস কম্প্রেসার। আচ্ছা একদম ছোট একটা ফ্রিজ। এটার দাম মাত্র 9,000 টাকা। 9,000? 9,000 টাকা। আচ্ছা 9,000 টাকা। 9,000 টাকা। এখানে সিঙ্গার ব্র্যান্ড একটা গ্লাস ডোর ফ্রিজ আছে। সিঙ্গারের গ্লাস ডোর? 270 লিটার। এটা ওয়াশ করা হয় না এখনো, নিয়ে আসছি কালকে। ওয়াও, এটা কিন্তু গ্লাস ডোর, ঠিক আছে? এটা কিন্তু গ্লাস ডোর, এটা কিন্তু নতুন, মানে নতুন মডেলের একটা ফ্রিজ। ওকে, রানিং ছিল মনে হয়। রানিং ছিল, কালকে নিয়ে আসছি, এখনো ওয়াশ করা হয় নাই। এটার দাম আসবে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা। আর হয় না? আচ্ছা 1,000 টাকা কম, 13,000 টাকা। 13,000। আচ্ছা 13,000 টাকা এই ডিপ ফ্রিজটা দেখতে পারেন। সিঙ্গারের, এটার কন্ডিশনটা নতুনের মতো আছে। 10 স্টেকের একটা ফ্রিজ আছে। 10 স্টেক, জি এটা 250 লিটার। ওয়াও, এটা তো ভাই একটা প্রিমিয়াম ফ্রিজ। জি অনেক সুন্দর। দুইটা গ্লাস ডোর, এগুলো কিন্তু আবার খোলা যায়, ঠিক আছে? এটি খোলা যায়, খোলা যায়। গ্লাস ডোর ফ্রিজ, কন্ডিশন ভালো আছে। এখানে লাইট আছে। জি ট্রান্সটেক কোম্পানি। ট্রান্সটেক কোম্পানি। এটার দাম মাত্র 17,000 টাকা। আমরা এখানে লাইট জ্বলে নাকি? জি এখানে লাইট আছে। এখানে এটা না, এটা লাইট, এটা হাতল না। ট্রান্সটেক। জি এটা 17,000 টাকা মাত্র। অনেক সুন্দর ফ্রিজ। জি এটা কিন্তু ভালো একটা ডিল হইছে। 17,000 টাকা। আর ঢাকার মধ্যে কিন্তু ফ্রি ডেলিভারি। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে, এমনও অনেক জায়গা আছে ঢাকায় 1500-2000 টাকা ব্যান ভাড়া আছে। অবশ্যই। হ্যাঁ ওই হিসাবে কিন্তু ফ্রি না, আমরা ঢাকা সিটির ভিতরে কিন্তু ফ্রি। ঢাকার বাইরে, সিটির বাইরে গেলে যে এক্সট্রা চার্জটা আছে ওইটা দিতে হবে। জি